আসসালামু আলাইকুম। ভিশন এবং ভিগো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সো বন্ধুরা, অনেক দিন পরে আবার চলে এলাম আপনাদের সামনে। সো আজকে একটা বিষয়ে কথা বলবো, যেটা কেটলি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিশন এবং ভিগো ব্র্যান্ডে এই মুহূর্তে 13টি মডেল, ছোট বড়, লো লোয়ার প্রাইস এবং হায়ার প্রাইস সকল ধরনের কেটলি আমাদের ভিশনে আছে। সো তারপর আমরা এতগুলো কেটলির পরেও আমরা আরেকটি ভিন্ন ধরনের কেটলি আপনাদের সামনে নিয়ে আসলাম। সে কেটলিটা হলো 5 লিটার একটা কেটলি। আমরা আজকে লঞ্চ করতে যাচ্ছি প্রোডাক্টটা। অনেক হাই কোয়ালিটি এবং এটার গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। সো কথা না বাড়িয়ে বন্ধুরা, আমরা দেখি আসলে এই কেটলিটাতে কি আছে এবং কেন মোস্ট ইম্পর্টেন্ট এবং কোন কোন ক্ষেত্রে এটা মোস্ট ইম্পর্টেন্ট আমরা বলবো আপনাদেরকে। তো আমরা প্রথমে আনবক্সিং করি প্রোডাক্টটা। ওকে, থ্যাংক ইউ। সো বন্ধুরা, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেন তেন কেটলি না, এটা অনেক বড় একটা কেটলি, 5 লিটার কেটলি। 5 লিটার একটা কেটলি। এটা আমাদের আরএফএলে আমরা প্রথম এত বড় কেটলি আমরা এর আগে কখনো নিয়ে আসি নাই। এবং এটা অ্যাকচুয়ালি সাধারণত মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, যে বড় বড় অফিস এবং বিগ ফ্যামিলি যারা চায়ের আপ্যায়ন করে থাকেন সারাক্ষণ, বিশেষ করে চায়ের দোকানগুলোতে। আমরা আমাদের এই ইতিমধ্যে আগে যে কেটলিগুলো ছিল সেক্ষেত্রে আমরা এগুলো বলছিলাম ডোমেস্টিক ইউজ, বাসাবাড়ির জন্য ইউজ, কমার্শিয়াল কোনো দোকানে ইউজের জন্য না। বাট এক্সেপশনালি এই প্রোডাক্টটা আমরা দোকানের জন্য বলছি। এই প্রোডাক্টটার খুব হাই কোয়ালিটি স্টিল আমরা ব্যবহার করছি, 304 গ্রেড। এবং এটা আপনি এইভাবে ভক্সিন মারবেন, কিন্তু এখানে কোনোভাবেই আপনি এখানে ট্যাপ লাগাতে পারবেন না, কারণ এটা 0.45 মিলিমিটার। আমাদের বাকি কেটলিগুলো ছিল ম্যাক্সিমাম 0.30 মিলিমিটার থিকনেস, বাট এটা হলো 0.45, অনেক মোটা থিকনেস, অনেক মোটা স্টিল, যে কারণে অনেক হেভি হবে প্রোডাক্টটা। এবং এটার যে প্লাস্টিক দুইটা বেজ আমরা ইউজ করছি 100% ভার্জিন ফুড গ্রেড। সো এবং এই কেটলিটাতে যে মোস্ট ইম্পর্ট্যান্ট যে কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা ইউজ করছি ওয়ার্ল্ডের নাম করা 5টা ব্র্যান্ডের একটা তিয়াংমিন কন্ট্রোলার। সো হাই কোয়ালিটির কন্ট্রোলার, যেটা আপনারা চায়ের দোকানে ইউজ করলে অনায়াসে 1 বছর আনলিমিটেড ইউজ করতে পারবেন। এই কেটলিটা বেসিক্যালি আমরা ইন্ট্রোডিউস করছি কমার্শিয়াল ইউজের ক্ষেত্রে, কমার্শিয়াল যারা, এবং একবার এটি 5 লিটার যেটা পানি ফুটাতে লাগে অনলি 1 টাকা 10 পয়সার মতো একবার পানি ফুটাতে লাগে। পানি কিন্তু গরম না, পানি ফুটে যাবে এবং এটা কিন্তু জাস্ট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি পানি দিয়ে এভাবে অন করলেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং এটার এতটা হাই সেন্সিটিভ কন্ট্রোলার, যেটা হলো আপনি যদি পানি কখনো না থাকে, যদি আপনি পানি নাই বাট আপনি পাওয়ার দিচ্ছেন, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পানি না থাকলে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। সো এটা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমি ভিতরটা দেখাই, ভিতরটা অনেক ইনোভেটিভ। এখানে কিন্তু কোনো কয়েল নাই, মানে শক খাবার কোনো প্রশ্ন এখানে আসে না। সো আশা করি বন্ধুরা এই প্রোডাক্টটা আপনারা খুব ভালো সাড়া পাবেন। এবং পাশাপাশি বন্ধুরা আর একটা ইস্যু, যেটা বাংলাদেশে কিন্তু গ্যাসের মূল্য অনেক বৃদ্ধি করছে, পাশাপাশি কাঠ, এটা অ্যাকচুয়ালি ধোয়া তৈরি হয়, এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না। বাট এই কেটলিটা কিন্তু আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, খুবই ফ্রেন্ডলি এবং ইউজার ফ্রেন্ডলি আপনি বলতে পারেন। এবং আর একটা ইস্যু হলো, যেটা হলো এটা হলো যে আমি তো বললাম যে অটোমেটিক তো বন্ধ হয়ে যাবে। আর যারা চায়ের দোকান বা কমার্শিয়াল ইউজে কিছু জগ ইউজ করেন, যে পানিতে হাত দিলেই শক, এটা কিন্তু এই ধরনের না। আপনি পাওয়ার দিয়ে ফুল পানি দিয়ে যদি পানির মধ্যে হাতও দেন, তাহলে কখনো আপনার শক করবে না, কারণ এটা আউট অফ কয়েল। এটার মধ্যে কোন কয়েল আছে একবারে ভিতরে, ইনসাইডে কয়েল। সো আপনি বুঝতেই পারবেন না যে এটা অ্যাকচুয়ালি কয়েলটা কোথায় আছে, কিভাবে গরম হচ্ছে, জাস্ট এই সারফেসটা গরম হয়। সো এবং একবার পানি ফোটাতে সর্বোচ্চ ম্যাক্সিমাম 5 মিনিট লাগে, 5 মিনিট। 5 লিটার কেটলি পানি ফোটাতেও ম্যাক্সিমাম 5 মিনিট লাগে। সো বন্ধুরা, আমরা অলওয়েজ ট্রাই করি আমাদের বাংলাদেশের মানুষের জন্য আমরা কম্পিটিটিভ প্রাইজে সর্বোচ্চ ভালো মালটা এবং ইনোভেটিভ এক্সেপশনাল কিছু প্রোডাক্ট লঞ্চ করার জন্য। আমরা অতীতে করেছি, এখনও করতেছি, এবং আপনাদের চাহিদা মতো আমাদেরকে বলবেন। আমরা অবশ্যই আমাদের আরএফএল ব্র্যান্ডের ভিশন এবং ভিগো, এই ব্র্যান্ড দুটাতে আমরা এই পণ্য দুটা লঞ্চ করে আপনাদের হাতে উঠিয়ে দেবো, এটা আমরা আমাদের অঙ্গীকারবদ্ধ আমরা। সো বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের প্রোডাক্ট ইউজ করবেন।
আর আমাদের এটা সম্পর্কে গুণাবলী বা কোনো ফিডব্যাক থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।